সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি টোটন বারবার টোটন চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আরও একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। টপিকটা হলো যে আমি আমার বার্ড ফার্মে পাখিগুলোকে কি কি খাবার খাওয়াই, কিভাবে দিই, সেই সমস্ত নিয়ে আজকে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর যারা এই চ্যানেলটি নতুন দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখন পাখি জল দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো জলগুলো দেবো, প্রোভাইড করবো আমি। এখন সকাল 6:30 বাজে। তো তোমরা দেখতে থাকো কীভাবে জলটা দিচ্ছি। তো এখন আমি জবা পাখিকে জল প্রোভাইড করবো। জলটা দেবো। তো এবারে আমার শখের কোন পাখিদের জল প্রোভাইড করবো। জল খাবে বলে কি সুন্দর সামনে এসে দাঁড়িয়ে আছে। জল দেওয়া হয়ে গেছে, দেখো সবাই কি সুন্দর জল খাচ্ছে। দেখো কি সুন্দর করে জল খাচ্ছে, আর আবার একে অপরকে খাইয়ে দিচ্ছে। এবারে আমি ককটেলকে জল প্রোভাইড করব। সব পাখিগুলোকে আমি জল দিয়ে দেবো, তারপরে ওদেরকে ছোলা দেবো। তো বন্ধুরা, জল প্রোভাইড করা সবার হয়ে গেছে। এবারে সকালের ওদের ব্রেকফাস্টে ছোলা দেওয়া হবে। আমি ছোলা নিয়ে রেডি হয়ে গেছি। তো এবারে ওদের ছোলা দেওয়া হবে। ছোলা দেওয়ার জন্য এই দেখতে পাচ্ছ ছোলাটা দেখে নাও। প্রথম আমি কোন পাখিকে ছোলা দিচ্ছি, এরা কি সুন্দর খাবে দেখো। আমার সাথে কোনগুলোকে খাবার দিতে মাত্র খেতে বসেছে, দেখো। দেখো ককাটেলগুলো ছোলা খাচ্ছে। দেখো এখানে একজোড়া ককাটেল কি সুন্দর ছোলা খাচ্ছে। তো বন্ধুরা, এবার জামা পাখির জন্য ডিম সিদ্ধ আর চিড়ে ভিজানো দেব। ডিমটা আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে ডিমটাকে এইভাবে গ্রেট করে নেবে। বন্ধুরা, আমার ডিমটা গ্রেট করা হয়ে গেছে।
এবারে এখানে আমি চিড়ে সিদ্ধ নিয়ে নিয়েছি। চিড়ের সাথে এভাবে মাখিয়ে নেবে ডিমটাকে। তো এবারে দেওয়া হয় যে পাত্রে খাবার দেওয়া হয়, খাবারগুলো দেওয়া হবে। আর 10 জোড়া দেওয়া বাকি রয়েছে, তাদের জন্য একটু বেশি করে দিলাম। তো এবারে দেওয়া বাকিকে দেবো, কি সুন্দর খাবে দেখো তোমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার যাওয়া পাখিগুলো কি সুন্দর করে খাচ্ছে। তাদেরকে বেশি বিরক্ত করবো না সকালবেলা খাওয়ার সময়। তো বন্ধুরা আমি আবার চলে এসেছি। দেখো আমার ককাটেলগুলো কি সুন্দর করে ছোলাগুলো সব খেয়ে নিয়েছে। এখন সময় 11টা বাজে, আমি ঘড়ির টাইমটা দেখাতে পারলাম না, ফোনের টাইম। দেখো সবাই এখানে এরা কি সুন্দর করে ঝুলছে ছোলা খাওয়ার পরে। সবাই ছোলা খুব ভালো করে খেয়ে নিয়েছে, ছোলাগুলো পড়ে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হলো গম সিদ্ধ। ছোলা খাওয়ার পরে 11টা বাজে, এখন আমি গম সিদ্ধ পাখিগুলোকে প্রোভাইড করব। ভিডিওটি দেখতে থাকো। এখন বন্ধুরা বর্ষাকাল, সব ফুড একদম অল্প অল্প করে দেবে, যাতে 2-3 ঘন্টার মধ্যে খেয়ে নেয়। আমার ঘরে কনুর কেন সবাই বলে কনুর নাকি গম খায় না। দেখো আমার ঘরের কনুরগুলো কি সুন্দর গম খাচ্ছে। সবাই অনেকেই 80% মানুষ বলে কনুর গম খায় না। দেখো তো আমার ঘরের কনুরগুলো কি সুন্দর গম খাচ্ছে। তোমরাও দিলে তোমাদের ঘরের কনুরগুলোও খাবে। এবার দিলাম ককাটেলগুলোকে গম শুদ্ধ, দেখো কি সুন্দর করে খাচ্ছে। তোমরা সব দেখো, দেখে নাও, ভিডিওটি দেখতে থাকো। আর সবার মনে একটা প্রশ্ন জাগবে যে দাদা আজকে সানগ্লাস পরে ভিডিওটি কেন করছে। কারণ এখন তো সমস্যা হচ্ছে খুব চোখে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে। আমার সেই সমস্যা হয়েছে, তার জন্য সানগ্লাস পরে ভিডিওটি করছি। পরের ভিডিওতে খালি চোখে করব। এরা গম সিদ্ধ খেতে খুব ভালোবাসে। দেখো বন্ধুরা আমি জাওয়া পাখিকে সকালে ডিম সিদ্ধ আর চিড়ে ভিজানো দিয়েছিলাম। দেখো কতটা পরিমাণে দিয়েছিলাম, সব খেয়ে নিয়েছে। এখন 11টা বাজে, আমি আবার সেটাকে বার করে এদেরকে গম সিদ্ধ প্রোভাইড করব। তো বন্ধুরা গম সিদ্ধ তোমার আমার জাওয়া পাখিদের দেওয়ার জন্য রেডি, দিচ্ছি এদেরকে। দেখবে সবাই কি সুন্দর করে খায় গম সিদ্ধটা। তো বন্ধুরা দেখছো গম সিদ্ধ দেওয়ার সাথে সাথে সব পাখিগুলো লেবে গেছে, কি সুন্দর করে গম সিদ্ধ খাচ্ছে দেখো। তো বন্ধুরা আমি আবার চলে এসেছি। এখন বাজে 3টে বাজে, বিকাল 3টা। এদের যে গম দিয়েছিলাম গমগুলো প্রায় খাওয়া হয়ে গেছে। এই গমগুলোকে সরিয়ে এবার দানা প্রোভাইড করব, সিড মিক্স প্রোভাইড করব। তো দেখতে থাকো সামনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার যাওয়া বাগিয়ে কতগুলো গম দিয়েছিলাম, গমগুলো সব খেয়ে নিয়েছে। দেখো এখন প্রোভাইড করব এদেরকে ধান আর দানা, রিল্যাক্সের দানা। তো বন্ধুরা এখন বাজে 3টে, আমি সবাইকে সিড মিক্স প্রোভাইড করব। এখানে কনুরদের জন্যে
তোমার কুসুমদানা আর সূর্যমুখীর বীজ, আর এখানে ককাটেলদের জন্য তোমার ডিলাক্সের দানা আছে, সূর্যমুখীর বীজ আছে, কুসুম আছে, রেড মিলেট আছে, হোয়াইট মিলেট আছে, ক্যানারি আছে, এগুলোকে প্রোভাইড করবো। এগুলো সিড মিক্স, দেখতে পাচ্ছ কি সুন্দর সিড মিক্সটা। আর জাবা পাখির জন্যে এখানে ধান রেডি হয়ে গেছে, আমি সবাইকে দেব। জাবা পাখির ধান দেওয়া হচ্ছে, কি সুন্দর করে খাবে দেখো এক্ষুনি। দেখো জাবা পাখিগুলো কি সুন্দর ধান খেতে ভালোবাসে, ধান খাচ্ছে। আমার সাথের কনুরগুলোকে আমি কুসুম দানা আর সূর্যমুখী দিচ্ছি, কি সুন্দর করে খাবে দেখো। ভিতের মাত্র ওরা খেতে বসে গেছে, খেতে লেগে গেছে, কি সুন্দর করে ওরা খাচ্ছে কুসুম দানা আর সূর্যমুখীর বীজ। ককাটেলগুলোকে সিড মিক্স দিচ্ছি। এখন সময় 3টে বাজে, আমার সব ককাটেলগুলোকে সিড মিক্স দেওয়া হচ্ছে। সাথে সাথে এরা কি সুন্দর করে সিড মিক্স খেতে লেগেছে। পাত্রের মধ্যে বসে খাচ্ছে, কত আনন্দ করে। তোমরাও দেবে, তোমাদের পাখিগুলো এইভাবে খাবে। ভিডিও হচ্ছে তো একটু ভয় পাচ্ছে। দেখো আমার কনুরগুলো কি সুন্দর সিড মিক্স খাচ্ছে। তো বন্ধুরা, পাখির খাবার দাওয়া শেষ সারাদিনের মতন। তো সন্ধ্যা হতে চলেছে। তো বন্ধুরা, মাঝখানে পাখিকে 12টা নাগাদ একবার জল চেঞ্জ করে দেবে। একটা সুখবর দেওয়ার ছিল, যদি কোনো নতুন বন্ধুদের পাখি লাগে, ককাটেল, কনুর, লাভবার্ড, জাভা, আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার হচ্ছে কি 7699552700। আবার বলছি 7699552700। এই নম্বরে যোগাযোগ করবে। যে কোনো পাখি, কনুরের নন ডিএনএ পাবে, ডিএনএও পাবে, আমার সাথে যোগাযোগ করবে, আমি রেট বলে দেবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, এবং নতুন বন্ধুদেরকে বলছি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে নিও, যাতে পরের নতুন ভিডিও পেতে আপনার সুবিধা হয়। তো টাটা, বাই।